হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অ্যানাদার নিউ ব্লগে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? তো আজকে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে একদমই অবস্থা খারাপ। বাসা থেকে বের হওয়ার পর থেকেই বৃষ্টি আর বৃষ্টি, অ্যান্ড অনেক বেশি দরকার ছিল, যার জন্য হচ্ছে আমি গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো রাস্তার মধ্যে মানে এত পরিমাণ বৃষ্টি পানি দিয়ে ভরা ছিল, আমার ক্যামেরার মধ্যেও লেন্সের মধ্যে পানি চলে এসেছিল। আমি ওটা ক্লিন করার ট্রাই করছিলাম, আর মানুষ তো এদিক সেদিক হাঁটাহাঁটি করছিল। তো দেখতে দেখতে নিউ মার্কেটের এখানে চলে এসেছিলাম। দেন হচ্ছে যে কি করব, ক্ষুধা লেগে গিয়েছিল, ব্যাগ থেকে এই চকলেটটা বের করলাম এবং একটু এই বৃষ্টির মধ্যে এটাকে এনজয় করছিলাম। কারণ হাতে যদি এক কাপ চা থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, আমি আবার অনেক বেশি চা পছন্দ করি, চা থাকলে আমার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এই বৃষ্টিতে অনেককে দেখছিলাম খুব মানে ভোগান্তির মধ্যে আছে। তো তারপরও যাই হোক, নিজেরও একটু মানে স্ন্যাপ নিয়ে নিলাম, ফাইজলামি করলাম একটু, তো ভিডিও করলাম একটু নিজের। দেন হচ্ছে যে মানে বৃষ্টিতে ভিজে একদম অবস্থা খারাপ, এই যে স্টুডেন্টদেরকে দেখেও খুব মানে খারাপ লাগছিলো যে বৃষ্টিতে ভিজে এক একজনের অবস্থা প্রচুর খারাপ ছিল। আর বৃষ্টিটাও হঠাৎ করে চলে এসেছিলো, যে মানে একদম আনফর্চুনেটলি সকালে মনে হচ্ছিলো যে একটু রোদ ছিল, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হবে যা মানে ভাবতে পারিনি। তো আমি গুলিস্তান থেকে এটা রিটার্ন করার সময়ের এই পরিবেশ আর কি। এটা হচ্ছে ধানমন্ডির যে অলিগলি যে রাস্তাগুলো আছে সেখানের অবস্থা, মানে এত পরিমাণ পানি জমে গিয়েছিল। যাওয়ার সময় তো তখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু আসার সময় এত পরিমাণ পানি, মানুষ হচ্ছে যে না পেরে আর কি করবে, এই পানি দিয়েই হাঁটাহাঁটি শুরু করছিল। কারণ কিছু করার নাই, দরকার হলে তো বের হতেই হবে, সেটা বৃষ্টি হোক আর যাই হোক। দেন এই বৃষ্টির মধ্যে মানে ভিজে তো একদম মাথাটা ধরে গিয়েছিল। তো ভাবছিলাম বাসায় যেয়ে যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করে মানে একটু যদি মানে চা পান করা যেত তাহলে খুব ভালো লাগতো। বৃষ্টিতে দেখেন আশেপাশের কী অবস্থা হয়ে গেছে। তো মানে এক কথায় মানে বলা ছিল যে না ভালোই লাগছিল, আবার আরেক কথায় যে না খুব প্যারা হয়ে গিয়েছিল, যে দেখেন গাড়ির কী অবস্থা, গাড়ি তো মনে হয় একটু পর খুঁজেই পাওয়া যাবে না আর একটু বৃষ্টি হলে। তো এরকম করতে করতে খুব বেশি মানে আমার আবার আজকের মানে রিক্সার জার্নিটা এরকম ছিল যে গুলিস্তান গিয়েছিলাম এই রিক্সা দিয়ে, আবার এই রিক্সা দিয়ে একদম বাসে ব্যাক করেছিলাম ধানমন্ডি 32-এর দিকে। তো আমি মানে খুব বেশি লেট করতে পারিনি, কারণ হচ্ছে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল বাইরে, তার জন্য আর বাইরে কোথাও লেট করিয়েও নি। আমি হচ্ছে তাড়াতাড়ি করে আবার রিটার্ন চলে এসেছিলাম। তো দেন এই যে দেখেন আন্টিগুলোও বৃষ্টিতে ভিজছিল, তারপরে আমি আবার নিজের একটু বৃষ্টিতে মানে ভিজে পড়ে, যে দেখেন আমার কি অবস্থা, মানে মানে খুব টায়ার্ড লাগছিল, তাই এরকম লাগছে। তো যাই হোক, এই আর কি। ফাইনালি গাইস বাসায় চলে এসেছি এত কিছুর পরে। এত পরিমাণ বৃষ্টি ছিল, তো ভালো লাগছিল না, মাথাটা প্রচণ্ড পরিমাণ ধরছে। দেন এসে যেটা করলাম সেটা হচ্ছে আমার পছন্দের একটা জিনিস, চা। এই বৃষ্টি হচ্ছে আর চা হবে না তা তো হয় না, তাই না? ওয়েট, তো গাইস টাটা, ভালো থাকবেন। এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।